হেই বিউটিফুল পিপল, ওয়েলকাম করছি নতুন একটা ভিডিওতে। দেখো গাইস, কত সুন্দর একটা সানি ওয়েদার। আর এখানে আমি কিছু টয় ভেহিকলস খুঁজবো। গাইস, ওইখানে দেখো আমার হাতে কিন্তু একটা বাস্কেট, আর এখানে কিন্তু আমি দেখতে পেয়েছি বেশ কিছু টয় ভেহিকলস। গাইস, ওয়াও ওয়াও, সবগুলো কিন্তু মাটি মাখানো অবস্থায় রয়েছে গাইস, ফুললি মাডি কন্ডিশন। হো, ইটস রিয়েলি অ্যামেজিং গাইস, খুবই সুন্দর। আমি কিন্তু সারপ্রাইজিংলি এই টয় ভেহিকলগুলোকে পেয়ে গেলাম, যেগুলো সম্পূর্ণ মাটি মাখানো অবস্থায়। তো চলো গাইস, কালেক্ট করে নেই এই টয় ভেহিকলগুলোকে। ওয়াও, অল দ্য টয়েস আর ইমপ্রেসিভ গাইস, খুবই সুন্দর দেখতে। দেখো, চমৎকার। আমি কিন্তু গাইস এগুলোকে ক্লিন করে তোমাদের সাথে ইন্ট্রোডিউস করিয়ে দিব। তোমরা আমার সাথেই থেকো, আমার ভিডিওটার সাথে থেকো, তাহলে কিন্তু তোমরা দেখতে পারবে যে আমি কি কি ভেহিকলগুলো কালেক্ট করছি, আর সেগুলো কি কি ভেহিকল থাকবে সেগুলো তোমাদের সাথে ইন্ট্রোডিউস করিয়ে দিব। তো গাইস, আমি কিন্তু কালেক্ট করে ফেলেছি সবগুলো ভেহিকলসই। তো এখন আমি চলে যাব ক্লিনিং স্পটে, দেন তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখো গাইজ, আমি কিন্তু চলে এসেছি আমার সেই পরিচিত ক্লিনিং স্পটে। আর এই কর্নারেই কিন্তু আমি আমার টয় ভেহিকলসগুলোকে ক্লিন করব। ফার্স্টে আমি বাস্কেটটাকে এখানে রেখে একটা ভেহিকল হাতে নিয়ে নিচ্ছি। ওয়াও গাইজ, এটা কিন্তু একটা কার ভেহিকল। দেখো কতটা ইমপ্রেসিভ, কতটা কালারফুল গাইস। তোমরা অনেক পছন্দ করবে এই ক্লাসিক্যাল কারটিকে। একটা হেডলাইট কিন্তু মিসিং রয়েছে গাইস। তো গাইস, আমি এটা রেখে দিচ্ছি আর চলে যাচ্ছি পরবর্তী ভেহিকলসের দিকে। সেটাও নিয়ে নিলাম হাতে। এটা কিন্তু একটা ট্রাক ভেহিকল। ও গাইস, এখানে বেশ কিছু মাড ছিল, সেগুলোকে আমি পরিষ্কার করে দিলাম। গাইজ, আমার এই ট্রাকের মিক্সিং এরিয়াটা কিন্তু ছুটে গিয়েছে, সেটাকে আমি এখন অ্যাটাচ করে দিচ্ছি। দেখো, এখন কিন্তু আমি অ্যাটাচ করে ফেললাম একটা 6 হুইলার মিক্সার ট্রাক। তোমরা এটাকে সিমেন্ট মিক্সার বলতে পারো। খুবই চমৎকার একটা কনস্ট্রাকশন ভেহিকল, 6 হুইলার মিক্সার ট্রাক। তো গাইজ, এরপরে নিয়ে নিচ্ছি বড় সাইজের একটা ভেহিকল। দেখা যাক এটা কি ভেহিকল। তোমরা কিন্তু বুঝে ফেলেছো যে এটা একটা ট্রেন, আর এই ট্রেনটা হচ্ছে বুলেট ট্রেন গাইস। দেখো, কুল পার্পল কালারের একটা বুলেট ট্রেন, খুবই চমৎকার দেখতে, একেবারেই অসাধারণ গাইস। তো আমি বুলেট ট্রেনটাকেও কিন্তু এখানে রেখে দিচ্ছি। প্রতিটা ভেহিকলই কিন্তু খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। আর এরপরে নিচ্ছি আরও একটা ভেহিকল গাইস, সেইটাকে আমি ক্লিন করে নিচ্ছি। ওয়াও, চমৎকারভাবে কিন্তু ক্লিন করে ফেললাম আমি এই ভেহিকলটাকে। আর এটা হচ্ছে গাইস, এখানে রয়েছে বুলডোজার পার্ট, আর পেছন দিকে রয়েছে গাইস এক্সকেভেটরের পার্ট। খুবই চমৎকার, জাস্ট কালারটা দেখো গাইস। এই বুলডোজার পার্টে বুলডোজিং হবে, আর এক্সকেভেটর পার্ট দিয়ে কিন্তু অন্য ধরনের কাজ করা হবে। দুইটা ভিন্ন, এক্সকেভেটর উইথ বুলডোজার। তো এটাকে রেখে আমি পরবর্তী যে ভেহিকল সেগুলোকে হাতে নিয়ে নিব। ও গাইস, এটা কিন্তু একটা ট্রেন ইঞ্জিন। ওয়াও, থমাস ট্রেন ইঞ্জিন। এটাও অনেক কালারফুল গাইস। প্রতিটা ভেহিকলই কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর তোমরা পছন্দ করবে গাইস। আমি ক্লিনিংয়ের পরে পুরোপুরিভাবে ইন্ট্রোডিউস করে দিচ্ছি তোমাদের সাথে। এর পরবর্তী যে ভেহিকলটা ছিল সেটা নিয়ে নিলাম। আর এটা মোটর বাইক, তোমরা শেপটা দেখেই বুঝতে পেরেছো। ইয়েস,
ইটস এ স্পোর্টস মোটর বাইক, রিয়েলি নাইস কালার গাইস। স্পাইডারম্যান স্টিকার করা রয়েছে এখানে, দেখো কত সুন্দর একটা স্পাইডারম্যান স্পোর্টস বাইক, চমৎকার কালারের। তো রেখে দিলাম সেই ভেহিকলটাকেও, আর তারপরে নিয়ে নিচ্ছি আরও একটা ভেহিকল। দেখা যাক এটা কি ভেহিকল, আমি এখনো বলতে পারছি না। ওয়াও গাইস, এটা কিন্তু একটু কনফিউজিং। আই থিঙ্ক এটা একটা ট্রাক ভেহিকল, মনস্টার টাইপের কিছু হবে, একটা কনফিউজিং ট্রাক। তো আমরা এটাকে ট্রাক ভেহিকলই বলবো। খুবই চমৎকার, চিপ প্লাস্টিক দিয়ে তৈরি, হুইলগুলো রিয়েলি ফানি, খুবই থিন। তো গাইস আমি এই ভেহিকলটাকেও রেখে দিচ্ছি এই জায়গায়, আর তারপরে লাস্ট 2-3টা ভেহিকল রয়েছে, সেগুলোকে হাতে নিয়ে নিচ্ছি। এটা কিন্তু একটা বুলডোজার গাইস, রিয়েলিস্টিক বুলডোজার। কতটা চমৎকার, কালারফুল, দেখেই বুঝতে পারছো পুরোপুরি রিয়েলিস্টিক একটা বুলডোজার। এটাকেও রেখে দিলাম। আর সর্বশেষ যে ভেহিকলটা ছিল বাস্কেটের মধ্যে, সেটাকে নিয়ে নিয়েছি, আর এটা হচ্ছে একটা বাইসাইকেল গাইস। দেখো কতটা চমৎকার একটা বাইসাইকেল। এখানে কিন্তু চালকও আছে, বাট চালকের কিন্তু মাথা নেই, হেডটা মিসিং। খুবই সুন্দর একটা চিপেস্ট বাইসাইকেল, একটা বাস্কেট রয়েছে বাইসাইকেলের মধ্যে। তো গাইজ আমি কিন্তু একে একে আমার সকল ভেহিকলগুলোকে ক্লিন করে ফেলেছি, সবগুলোই কালারফুল। আই হোপ তোমরা ভিডিওটা এনজয় করেছো। যদি এনজয় করে থাকো অবশ্যই লাইক করে দিবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর সাবস্ক্রাইব করবে চ্যানেলটিকে। দেখা হবে পরের ভিডিওতে। টিল দেন টেক কেয়ার, বাই বাই।